नमस्कार केमन आछो सबाई मायेर हेसेले सबाइके स्वागत। आज आमी बानाबो इलिश माछेर माथा दिए कचु शाक। एटा बांगालीदेर खूब पछंदेर एकटी रेसिपि। और इलिश माछ बाड़ीते एलेई तो माथागुलो आलादा करे राखा हय कचु शाकेर रेसिपिटा बानानोर जन्य। बागान थेके कचु शाक निये एसेछि, चलो सेगुलो केटे फेली। जारा एकदम नतून रान्ना शिखछो तादेरके आमी कयेकटा काटा देखिए दिচ্ছি। ठीक এইভাবে डाँटा काटार मतो केटे निये आँशगुलो छाड़िए निते हबे। और कचु एकटू काटते समय लागे, किन्तु जेहेतु खेते भालो लागे तो एकटू समय दितेई हबे। कचु काटार समय हाथे एकटा कस लागे, कालचे दाग हये जाय। तोमरा ओटा एड़ानोर जन्य ग्लाभस व्यवहार करते पारो, किंबा लेबुर रस घषे निलेई उठे जाबे दागटा। आमी सब कचुगुलो एके एके केटे निये परिष्कार करे धुए निচ্ছি। खूब भालो करे धुए निते हबे, जेहेतु एगुलो कादामाटी लेगे थाके। कचुगुलो आमार सेদ্ধ करते हबे, ताई एकटू जल दिए दिएछि प्रथमे। दिए समस्त कचु शाकगुलो आमी एर मध्य दिए देब। सब कचुगुलो देया हये गिয়েছে। এবার অল্প একটু লবণ দেব, এটা যাতে জড়ে যায়। দিয়ে আমি একটু চাপা দিয়ে রাখবো। দেখো 5 মিনিট মতো রেখেছিলাম, কতটা কমে গিয়েছে, কিন্তু আরও একটু সেদ্ধ করে নিতে হবে। তোমাদের যদি হাতে সময় কম থাকে তাহলে কুকারে দিয়ে একটা সিটি ফেলে দিলেই হয়ে যাবে সেদ্ধ। আমাদের কচু শাক সেদ্ধ হয়ে গিয়েছে। এবার একটা ঝুড়িতে ঢেলে নেব যাতে জলটা বেরিয়ে যায়। তার নিচে একটা থালা রেখে এটা রেখে দেব আধা ঘন্টার মতো। দেখো এখানে কতটা জল বেরিয়েছে। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এবারে মাছগুলো ভেজে নেব। পুরো রান্নাটাই কিন্তু আমি সরষের তেলে করব। আমি মাছের মাথাগুলোকে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এগুলোকে আস্তে আস্তে আমি ছেড়ে দিচ্ছি। মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়ে তুলে নেব, কিন্তু খুব কড়া করে ভাজবো না। এই তেলেই আমি ফোড়ন দেব। তার জন্য লাগছে কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর কাঁচা লঙ্কা। এটা একটু ঝাল ঝাল হয়। আমি এখানে 2 রকম লঙ্কা ব্যবহার করলাম, তোমরা চাইলে 1 রকম লঙ্কাও ব্যবহার করতে পারো। ফোড়নে যখন সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন আমার সেদ্ধ করে রাখা কচু শাকটা দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর হাফ চামচ হলুদ। এই কচু শাক যত কষানো হবে তত এর স্বাদ ভালো হবে, একটু সময় লাগবে। ধীরে ধীরে রান্নাটা হতে থাক। সেই ফাঁকে তোমাদের সঙ্গে আমার জীবনের একটা ঘটে যাওয়া গল্প শেয়ার করি। আমি যখন প্রথম কলকাতাতে আসি তো আমাকে এক দিদি এই কচু শাক খেতে দিয়েছিলেন। তো আমি তো বুঝতেই পারিনি যে কচু শাক কী জিনিস, কেন আমি আগেই মনে হয় বলেছিলাম তোমাদের যে আমি মেদিনীপুরের মেয়ে। তা আমি যখন বুঝতেই পারছি না তখন আমাকে সেই দিদি প্রশ্ন করে যে তুমি ঘটি না বাঙাল। তো আমি সেটাও বুঝতে পারিনি, কেন বাঙাল বা ঘটি যে দুটো আলাদা সেটাও আমি জানতাম না। তো আমি না বুঝেই উত্তর দিয়ে ফেলেছিলাম আমি ঘটি। কারণ কি জানো, আমি ছোটোবেলা থেকেই দেখেছি ঘটিতে মুখ ধোয়া হয়, ঘটিতে জল খাওয়া হয়, ঘটিতে হাত পা ধোয়া হয়, বা ঠাকুর পুজোতে ঘটি লাগে। আমি সেই কারণে উত্তরটা দিয়ে ফেলেছি আমি ঘটি। তা ওই দিদি বললেন, ও এই জন্যই মনে হয় তুমি কচু শাক জানো না। আমি তাতেও চুপ, কারণ আমি সত্যিই জানি না। তারপর আমার স্বামী যখন বাড়িতে আসেন আমি ফার্স্টেই আগে জিজ্ঞাসা করি
যে ঘটি আর বাঙাল কী জিনিস। তা উনি সঙ্গে সঙ্গে বলছে তুমি কি উত্তর দিয়েছো? তা আমি বলেছি আমি ঘটি। বলছে না ঠিকই বলেছো, কিন্তু এর কারণটা তো তোমাকে জানতে হবে। তো আমি ফার্স্ট ওই দিনই বুঝতে পারি যে ঘটি বাঙাল কী জিনিস। তো তারপরে তো আমি আস্তে আস্তে বুঝতে পারলাম, আর কচু শাকটাও আমি শিখলাম তারপরেই। আর মেদিনীপুরে এগুলোকে বলতো কোচ গাছ বা কচু গাছ, যার জন্য আমি বুঝতেও পারতাম না। এখন তো সবাই খায়, আমার বাবা মাও খেয়ে থাকেন, তো এখন বুঝতে পারি যে এর টেস্ট কী রকম। তাই এই রান্নাটা আমি যখনই করি না, তখনই ওই কথাটা আমার মনে পড়ে আর নিজে নিজেই হেসে ফেলি। আমি তোমাদের সাথে গল্প করতে করতে মাছের মাথাগুলো শাকের মধ্যে দিয়ে দিয়েছি। মাছের মাথাগুলো ভাঙবে না, তাহলে শাকের মধ্যে কাঁটাগুলো ছড়িয়ে যাবে, তখন খেতে অসুবিধে হবে। ওই জন্য একটু সাবধানেই নাড়তে হবে। জলটা ভালো করে শুকিয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি, কেন একটু মিষ্টি মিষ্টি হবে। সব শেষে দিয়ে দেব ভাজা মশলা। আমাদের কচু শাক একদম রেডি, গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টে জানিও কেমন লাগলো। এইরকম নতুন নতুন রেসিপি দেখার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি আবার কোনো নতুন রেসিপি নিয়ে।